নাবিল কই শুরু করে দিচ্ছে এখানে আছে আমাদের অসুস্থ রোগী 4 দিন বিয়া খেয়ে এসে খুব টায়ার্ড হয়ে গেছে তারপরেও সে এখন ফিট আছে আলহামদুলিল্লাহ মালয়েশিয়া থেকে আগত দেখেন সে অনেক ক্ষুধার্ত সে খাচ্ছে কিভাবে 7 দিন সবাইকে দেখে আর 10টা পরে আপনার মালয়েশিয়ার আমি 3 দিনও না খায় থাকি কিভাবে